হ্যালো এভরিওয়ান, দিস ইজ মহিদুল ইসলাম শাকিল অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এবিএস রাইডার। আপনি যদি নতুন বাইকার হয়ে থাকেন অথবা আপনি নতুন একটি বাইক কেনার জন্য মনস্থির করছেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের প্রেক্ষাপটে একটি নতুন বাইক কেনার ক্ষেত্রে কি কি বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, আর সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে পরবর্তীতে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনার নোটিফিকেশনে চলে যাবে সবার আগে। সো ঘরের ভেতরের কথা না বলি, বাইরে গিয়ে বাকি কথা হবে। ঘর থেকে টাটা। সো ব্রোস, বাইরে আসলাম, ঘরের ভেতর কথা বলা তেমন ভালো লাগে না। সো ভিডিওর মূল বক্তব্যে চলে যাই। সাধারণত বাংলাদেশে বাইক কেনার কথা চিন্তা করলে অবশ্যই জনসংখ্যা, রাস্তাঘাট এবং পারিপার্শ্বিক বিষয় চিন্তা করেই মোটরসাইকেল চুজ করতে হয় বা কিনতে হয়। সো বাংলাদেশের বেশিরভাগ তরুণই পরিবেশ, জনসংখ্যা, ট্রাফিক জ্যাম, রাস্তার অবস্থা এবং স্বল্প রক্ষণাবেক্ষণ খরচ ইত্যাদি বিবেচনা করে একটি ভালো মোটরসাইকেল কেনার স্বপ্ন দেখে। বর্তমান সময়ে বাইক নিয়ে আগ্রহের মূল কারণ হলো ট্রাফিক জ্যাম ও গাড়ির উচ্চ মূল্য। একজন তরুণের কাছে বাইক হলো তার ভালোবাসা, কারো কাছে এটা তার সম্পদ। ভালোবাসা কিংবা প্রয়োজন যাই হোক, অধিকাংশ বাইকের মালিক তাদের বাইক কেনে 1 থেকে 10 বছর বা তার বেশি সময়ের জন্য। তাই বাইক কেনার পূর্বে যথাযথ পরিকল্পনা আপনাকে দেবে সঠিক বাইক আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার অনুভূতি। মোটরসাইকেল কেনার পূর্বে আপনি যে প্রয়োজনীয় বিষয়গুলো মাথায় রাখবেন তার মধ্যে সবার আগে হলো বাজেট প্রস্তুতি। যে বাইক আপনি কিনতে পারবেন না সেই বাইকের স্বপ্ন আপনি কখনোই দেখবেন না। একটি বাজেট করুন, আর আমার পরামর্শ হলো সবসময় যা বাজেট করবেন তা থেকে 5,000 টাকা অতিরিক্ত রাখবেন। ধরা যাক আপনি 2 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনবেন, তাহলে বাজেট করুন 2,05,000 টাকা। কারণ 2 লাখ টাকা দিয়ে বাইক কেনার পর আপনার থেফট অ্যালার্ম সিস্টেম, বিভিন্ন ধরনের লক এবং বাইকের টুকটাক মডিফিকেশন, কভার, রেইনকোট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হেলমেট ইত্যাদি কিনতে হবে। তাই এক্সট্রা 5,000 টাকা বেশি রাখুন, যেটা আপনার পরবর্তীতে বাইক কেনার পরে এই জিনিসগুলোর জন্য খুবই কাজে দেবে। 2, আপনার বাজেটের মধ্যে আছে বা কেনা যাবে এমন কয়েকটা বাইকের সংক্ষিপ্ত তালিকা করুন। আপনার বাজেটের সাথে মিলিয়ে বাংলাদেশে পাওয়া যাবে এমন বাইকের তালিকা করুন। যদি এই তালিকা লম্বা হয় তাহলে আপনার পছন্দ অনুযায়ী আস্তে আস্তে ছোটো করুন। একটি বাইকের সুন্দর লুক দেখেই পছন্দ করবেন না, তার বিভিন্ন ফিচার এবং মাইলেজ ইত্যাদি দেখেই আপনার বাইক পছন্দ করার চেষ্টা করুন। কারণ সুন্দর লুক দেখে একটা সময় আপনার মনে হবে শুধু এই লুক দেখে কিনলাম, আমার বাইকের মেনটেন্যান্স খরচ খুব বেশি লাগছে। আর তাই এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে অবশ্যই বাইক কিনবেন। 3 নাম্বার, বাইক আছে এমন কারো পরামর্শ নিন। চারিদিকে তাকান, আপনার বন্ধুবান্ধব, আত্মীয়, প্রতিবেশী যে কারো একটি বাইক থাকতে পারে। একজন বাইকের মালিক সবসময় আপনাকে বাইক সম্পর্কে বাস্তব অভিজ্ঞতায় আপনাকে দিবে। আপনার কাঙ্ক্ষিত বাইক সম্পর্কে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করুন। যদি কেউ এমন কোনো বাইকের মালিক হয় যেটা আপনার সংক্ষিপ্ত তালিকায় ছিল, তাহলে অবশ্যই তার কাছ থেকে পরামর্শ নিন এবং ভ্রমণের অভিজ্ঞতা, খুচরা যন্ত্রাংশের দাম, সার্ভিস এসব নিয়ে খোলাখুলি আলোচনা করুন। 4, পছন্দের বাইকটি একবার পরীক্ষামূলকভাবে চালান। যদি বাংলাদেশে কেনার পূর্বে একটি মোটরসাইকেল পরীক্ষামূলকভাবে চালাতে চান তাহলে আপনি শোরুম হতে সে সুযোগ কোনোদিনই পাবেন না। বাংলাদেশের শোরুমগুলোতে টেস্ট ড্রাইভের সুবিধা নেই। আপনি আপনার বন্ধু, আত্মীয় স্বজনদের কাছে যান যাদের কাছে আপনার পছন্দের বাইকটি থাকতে পারে বা আছে। একটি টেস্ট ড্রাইভ আপনাকে বাইক চালানোর সঠিক অনুভূতি দিবে এবং এটি আপনাকে পছন্দের বাইকের তালিকা ছোট করতেও সাহায্য করবে। একটি ব্যাপার মাথায় রাখবেন, একটি ভ্রমণ আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। 5, আপনার এই ডিসিশনটা নিতে হবে, আর সেটা হলো আমি কি মাইলেজের ক্ষেত্রে ছাড় দিব, মানে আপনি কি মাইলেজ কম হলেও চলবে না বেশি মাইলেজের বাইক লাগবে, সেটা বোঝাতে চাচ্ছে। এই প্রশ্নের উত্তর নির্ভর করবে বাইকের ব্যবহার এবং ব্যবহারকারীর বয়সের উপর। আপনি যদি শৌখিন চালক হন তাহলে মাইলেজের ব্যাপারে ভাববেন না। যদি আপনি মধ্যবয়সী হন এবং আপনার উদ্দেশ্য যদি হয় অফিস থেকে যাওয়া আসা বা শহরের বাইরে, তাহলে মাইলেজ একটি বড় বিষয়। সাধারণত 50 থেকে 135 সিসির বাইকগুলো তাদের মাইলেজ এবং দীর্ঘ সময় ধরে ব্যবহারের জন্য অত্যন্ত জনপ্রিয়। অফিসগামী লোকজন এই ধরনের বাইক সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন। 6, সর্বাধিক বিক্রিত মোটরসাইকেলটি পছন্দ করুন। নিজে নিজে ভাবুন যে আপনি একটা মোটরসাইকেল কোম্পানির মালিক এবং আপনার পণ্যের বেশি বিক্রির কারণে আপনার প্রচুর লাভ হচ্ছে। তাই আপনার মোটরসাইকেলের কোয়ালিটি ও নতুন প্রযুক্তির উন্নয়নের জন্য যথেষ্ট টাকা রয়েছে। তাই এই প্যারার মূল বিষয় হলো সর্বাধিক বিক্রিত মোটর বাইকটি নেওয়া। কারণ অধিকাংশ ব্যবহারকারী যারা তাদের বাইক নিয়ে সন্তুষ্ট তারা কখনো বোকা হতে পারে না। 2011 সালে বাজাজ পালসার 150 সিসি ছিল বাংলাদেশের সর্বাধিক বিক্রিত মোটরসাইকেল।
7. সার্ভিস সেন্টারের অবস্থান। এমন একটি বাইক পছন্দ করুন যেটার সার্ভিস সেন্টার আপনার আশেপাশে আছে। একটি বাইক এখন ভালো কিন্তু সমস্যা হতে তো সময় লাগবে না, আর তার জন্য আপনার দরকার অবশ্যই ভালো সার্ভিস সেন্টার যেটা আপনার হাতের কাছেই আছে। আপনি কখনোই দূরবর্তী সার্ভিস সেন্টার অথবা আপনার বাইকের কোম্পানির সার্ভিস সেন্টার দূরে এরকম টাইপের বাইক কেনা থেকে বিরত থাকাই ভালো। 8. খুচরা যন্ত্রাংশের প্রাপ্যতা। আমার এক বন্ধু একটি আনকমন চাইনিজ বাইক কিনেছিল, যেটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু ইঞ্জিনের একটি সাধারণ যন্ত্রাংশ নষ্ট হওয়ার পর একটি চমৎকার বাইক হতে এটি জঞ্জালে পরিণত হয়। এই বাইকের কোনো যন্ত্রাংশ এই দেশে নেই, তাই সতর্কতার সাথে বাইক পছন্দ করবেন যেটার খুচরা যন্ত্রাংশের দোকানে রয়েছে এবং সাথে সাথে কেনার ক্ষেত্রে আপনাকে ছাড় দিবে। 9. শরীরের সাথে বাইকের অবস্থান। ধরুন আপনি 6 ফুট লম্বা, চালাচ্ছেন একটি ছোটো বাইক লাইক 80 সিসি বা 100 সিসির বাইক, যেটা দেখতে হাতির ইঁদুরের উপর চড়ার মতো, যে বাইকটি আপনার উচ্চতার সাথে মানানসই, যেটা আপনাকে ভ্রমণের সময় সুন্দর লুক দিবে, সেটি পছন্দ করুন। সর্বশেষ 10. আপনার পছন্দ অনুযায়ী নেন। সবসময় শুনুন আপনার হৃদয় কী বলে। হ্যাঁ, এটা সত্যি। শুধুমাত্র বাজেটের কথা চিন্তা করে বাইক কিনবেন না, পাশাপাশি আমার পরামর্শ হলো কিছু সময় অপেক্ষা করুন এবং আপনার পছন্দের বাইকের জন্য টাকা জমান। যদি শুধুমাত্র বাজেটের কথা চিন্তা করে বাইক কেনেন তাহলে এটা কখনো আপনাকে সন্তুষ্ট করতে পারবে না। কিছুদিন পর অবশ্যই আপনি বাইকটি বিক্রি করে দেবেন এবং আপনার পছন্দের বাইকটি আবার কিনতে যাবেন, মাঝখান দিয়ে আপনি একটু বড় অঙ্কের টাকা হারালেন। তাই আপনার পছন্দ অনুযায়ী বাইক কেনার। এগুলো বাংলাদেশে মোটরসাইকেল কেনার ক্ষেত্রে অবশ্য পালনের নির্দেশনা, যা আপনাকে আপনার স্বপ্নের বাইকটি পেতে সাহায্য করবে। যে কথাগুলো আমি আপনাদেরকে বলেছি সবগুলোর মধ্যে আমি জোর দিয়ে বলবো আপনার পছন্দ অনুযায়ী নিন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এপিসোডে। সবশেষ এটাই বলবো, নিরাপদ থাকুন এবং ঠান্ডা মাথায় বাইক চালান। আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এবিএস রাইডারের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।